হ্যালো বন্ধুরা, দেখো ছাদ বাগানের ড্রাগন গাছে জোড়া জোড়া ফুল ফুটে আছে। এই যে আর একটা ফুল ফুটবে সেরকম অবস্থায় চলে এসেছে। আর দেখো এদিকে ছোট ছোট কলি ধরেছে, এই যে আবার ছোট ছোট ফল ধরেছে, এই একটা দেখো, আর একটা পেকেও আছে। এটা সাদা, হ্যাঁ, ভেতরটা সাদা, খেতে হবে সুস্বাদু। গাছটা কিন্তু হেলদিই আছে, আরও ফল ধরবে সম্ভবত। থ্যাংক ইউ তোমাদের।